হ্যালো মাই লাভলি ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো তো সিঙ্গিং চ্যালেঞ্জ তো এই আমার এই সেকেন্ড চ্যানেলে আমি এটা প্রথম করছি। ভালো ভিউ পেলে পার্ট 1 পার্ট 2 করব, কিন্তু চ্যালেঞ্জ ভিডিওগুলো আমি খুব একটা ভালো ভিউ পাচ্ছি না, কেন জানি না। নতুন চ্যানেল বলে হয়তো। তো তোমরা ভালো ভিউ দিও, আমি আরও পার্ট 1 পার্ট 2 করবো। আর যারা এই চ্যালেঞ্জ ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা দেখতে পাও। ঠিক আছে, তো চলো বেশি বক বক করবো না, চ্যালেঞ্জটা করেই ফেলি। তো আমি এটা দিয়ে হ্যাচি করব, ঠিক আছে, আর এই রুমালটা দিয়ে করব। তো চলো দেখতে থাকো। আমার ভালো হ্যাচি হয় না, যদি হয় তাহলে দেখতে পাবে, আর যদি হয় কটা হলো বলো। আর তোমাদের কথা দিলাম চ্যালেঞ্জটা মজার হবে, দেখতে তোমাদের ভালো লাগবে, তোমাদের বোরিং লাগবে না। তো তোমরা সবাই ফুল ওয়াচ করবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ। ঠিক আছে, তো চলো। নাক সুসু করছে। 1, টু, বাক্স। যাক, চ্যালেঞ্জ করছি বলে হয়ে গেছে, নাহলে আমার হ্যাচি চট করে হয় না। তো এই চ্যালেঞ্জটা সত্যি ফানি, তবে ঠান্ডা ঠান্ডা লাগলে হলে একটু মাথাটা হালকা হয় আমার। মানে নাকটা শুষে দিচ্ছে, হচ্ছে ভালো লাগছে, তবে বেশি হাঁচি দিলে না এইখানটা সমস্যা হবে, বেশি দেওয়া যাবে না। মানে এটা তো মানে আমরা জোর করে করছি। এর একটা একটা দেখি, হ্যাঁ হয় কিনা, এটাতে হয় না মনে হয়। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, নাকের সঙ্গে চোখের সংযোগ বলে জল পড়িয়ে গেছে। ভিজে যাচ্ছে। কাঁদিয়ে দিলে, কেঁদে ফেললাম আমি। হচ্ছে না, আবার হবে কি না কি জানি, চেষ্টা তো করি।
খোলা যা বন্ধ করে ইয়ে মোড়ে ব্যাপার যাও বসে গেছো কি হয়েছে, বাদুড়ে এসছে নাকি? বাদুড় আসেনি রে, কিছু একটা পড়লো টিনের চালে। নাকটা সর্দি সর্দি হয়ে গেল, সুসু সুসু করছে। দেখি আর কটা হয় কিনা। হচ্ছে না, এই নাক দেখি। প্রথম প্রথম সুসুইটা লাগছিল তো, হচ্ছিল, ও হয়ে গেল, আর হচ্ছে না। দাঁড়া একটুখানি চুলোটা ছিঁড়ে ফেলে দিই, ভিজে গেছে তো, সুসুইটা লাগছে না। পাখিগুলো কিচির মিচির করছে, এগুলো কিচির কিচির পাখি, কি নাম জানি না। আর হবে না মনে হচ্ছে। তবে নাকে সুচকি ধরে গেছে। হচ্ছে না। তো হচ্ছে না, অনেক চেষ্টা করলাম আর হচ্ছে না, পরের বার চেষ্টা করব যদি ভালো হয়। আর তোমরা এই ধরনের চ্যালেঞ্জ আর কি কি চ্যালেঞ্জ দেখতে চাও সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি করার চেষ্টা করব। প্রথমে যখন কথা বলছিলাম তখন ঠিক ছিল, এখন কথা বলছি দেখো মনে হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে। তো চ্যালেঞ্জগুলো এগুলো ফানি চ্যালেঞ্জ, তোমাদের ভালো লাগবে। আরও কিছু চ্যালেঞ্জ আমাকে রিকোয়েস্ট করতে পারো, যেটা করার মতো হবে সেটা আমি নিশ্চয়ই করব, আর যেটা করার মতো হবে না সেটা আমি করতে পারবো না। আশা করি আমার চ্যালেঞ্জ দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। আরও এই রকম চ্যালেঞ্জ দেখতে চাইলে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করতে হবে, যাতে আমি খুব তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি তোমাদের ভালোবাসায়। তোমরা না চাইলে আমি কখনোই পৌঁছাতে পারবো না। তাই তোমাদেরকে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, আর নতুন ভিডিও রিকোয়েস্ট করতে হবে। তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর যেতে পারবো। ইউটিউবে দর্শকই হলো শেষ কথা, মানে তোমরা ভালোবাসলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো সবাই
আমার সাথে থাকার জন্য, এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টাটা টাটা টাটা।